আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো ওয়াও, একটি স্লাইডার অ্যান্ড স্লাইডার সাথে একটি নেস্ট। সো এই নেস্টের মধ্যে আজকের যে ভিডিওটি আমি করতে এসেছি, এই ল্যাডার বা স্লাইডার বলতে পারো, এই স্লাইডারের সাহায্যে আমি এই সব ডাইকাস্টেড টয় উইকেলসগুলো আমি হাত দিয়ে ড্রাইভ করব গাইজ। দেখো প্রত্যেকটি টয় উইকেল কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। দেখো ওয়াও, খুবই জোস অ্যান্ড খুবই সুন্দর দেখতে। আমি প্রত্যেকটি টয় উইকেলস ইন্ট্রোডিউস করব অ্যান্ড স্লাইডের সাহায্যে আমি এখানে নিয়ে যাব অ্যান্ড লক করে দিব এই নেস্টের মধ্যে। সো চলো শুরু করি। সো গাইজ চলো ফার্স্ট উইকেল থেকে শুরু করি, হট বাস ট্যুরস ট্রাভেলার। সো আমরা এটা ছেড়ে দিচ্ছি। সো চলো লেটস গো। ইয়েস, দেখো চলে গিয়েছে গাইজ। সো চলো নেক্সট উইকেলটি কী হতে পারে? স্কুল বাস। সো চলো স্কুল বাসটিও আমরা ছেড়ে দিই। ইয়েস, বাস্কেটে চলে গেল বা নেক্সটে চলে গেল। নেক্সট উইকেলটি গার্বেজ ট্রাক। সো গার্বেজ ট্রাকটিও ছেড়ে দিই। ওয়াও, এটা চলে গিয়েছে গাইজ। সো নেক্সট যে উইকেলটি স্কুল বাস, স্কুল বাসটিও আমরা ছেড়ে দিই। ওয়াও, দেখো চলে গিয়েছে। সো নেক্সট উইকেলটি আমরা নিয়ে নিই। সো গাইজ বুলডোজারটিও আমরা ছেড়ে দিই। ওয়াও, ডাইরেক্ট টু দ্য নেক্সট। সো নেক্সট আইস বুলডোজার। সো আইস বুলডোজারটিও আমরা ছেড়ে দিই। ওয়াও, সো নেক্সট রোলার আসতেছে। ইয়েস, রোলার ঠিকই আমরা ছেড়ে দিব। ওয়াও, খুবই জোস। আরও আছে ইয়েস ল্যাডার ট্রাক, রেস্কিউ ল্যাডার ট্রাকটিও রেস্কিউ করতে আসতেছে, চলে গিয়েছে গাইস। সো নেক্সট যে উইকেলটি এটা অফ রোডের আর্মি জিপ। সো অফ রোডের আর্মি জিপটিও আমরা ছেড়ে দিই। ইয়েস, ওয়াও চলে গিয়েছে গাইস। সো চলো আরও অনেকগুলো টয় উইকেলস আছে। সো ক্রেনার ট্রাক। ইয়েস, সো চলো ওয়াও টু দ্য নেক্সট। সো আরও উইকেল আছে এসইউভি, আর্মি এসইউভি। ইয়েস, দেখো ফুলি চলে গিয়েছে। সো চলো এক্সকিভেটরটিও আমরা ড্রাইভ করে নিই। সো চলো এক্সকিভেটরটিও ছেড়ে দিই। ওয়াও, সো আরও আছে হট হুইল কার। ইয়েস, হট হুইল কার উইজ কামিং। ওয়াও, হট হুইল কারটি কিন্তু খুবই অন্যভাবে গিয়েছে। সো আরও আছে মিক্সার ট্রাক, কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। ওয়াও, সো চলো আরও আছে গার্বেজ ট্রাক। ওয়াও, স্যানিটেশনের একটি গার্বেজ ট্রাক 6 চাকা। লেটস গো। ওয়াও, দেখো সবগুলো কিন্তু এই বার্ডের কেভে চলে গিয়েছে। আমি সবগুলো কেভে নিয়ে নিচ্ছি। বাস গ্লোবাল, ইয়েস সিকিউরিটিদের বাস গ্লোবাল। চলো লেটস গো। ওয়াও, ডাইরেক্ট ইনসাইড অফ দ্য নেস্ট। সো আরও আছে ওয়েপন ট্যাঙ্কার, আর্মিদের ওয়েপন ট্যাঙ্কার ও ছেড়ে দিই। ইয়েস, সো আরও 3টি উইকেল আছে দেখো। ইয়েস, চলো গ্লোবাল বাস। ইয়েস, ওয়াও, সো আরও লাস্ট উইকেল আছে। হোন্ডাটি আমরা ড্রাইভ করে নিয়ে আসি। দেখো হোন্ডা, খুবই চমৎকার হোন্ডাটি। সো হোন্ডাটিও আমরা রাইড করে নিই। চলো দেখো। ইয়েস, ডাইরেক্ট টু দ্য নেক্সট। সো লাস্ট উইকেলটি হলো একটি মিক্সচার। আমাদের লাস্ট উইকেলটি আমরা ড্রাইভ করে নিই অ্যান্ড আমাদের ড্রাইভিং শেষ হয়ে যাবে গাইস। ইয়েস, অনেক স্টোরি যাচ্ছে দেখো, বাট উই আর সাকসেস। সো গাইস দেখো আমি কিন্তু সবগুলো টয় উইকেল স্লাইডের সাহায্যে এই কেভের মধ্যে নিয়ে নিয়েছি। সো এটা আমি কালেক্ট করে নিব বন্ধ করে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন আল্লাহ হাফেজ।